ভাই ব্যবসার যে পরিস্থিতি মুরগিটা কি দিতে এখন যে কম্পিউটার লিয়ে চলতাছি মুরগি তো ভাই আসে না, উল্টা মুরগি বানায় দেয়। এই কারণে 2-3টা পিসি নিলাম, মুরগি দেই খুঁজা পাই কিনা। ও ভাই, তো আপনারা এত দোকান থাকলে আমাদের এখান থেকে কেন নিলেন? ভাই আসলে ব্যাপারটা হইছে কি, এখন তো অনলাইনের যুগ। দেখা যায় ইউটিউবে ঢুকে অনেকক্ষণ ঘাটাঘাটি করছি যে কোন জায়গায় বাংলাদেশে কোন জায়গায় সবচাইতে ভালো অল্প টাকার মধ্যে করকরা ভাজা জিনিসপত্র দেয়। ওইতে দেখা যায় ঘাইটা আপনাদের এই যে এসপি ট্রেডিং সেন্টার এটা পাইলাম, খুবই ভালো। এখন দেখা যায় আইসা আরো বেশি ভালো পাইলাম, যার কারণে ভালো পাওয়াতে যে জায়গায় একটা কিনতাম ওই জায়গায় সবকিছু কিনলাম 2টা, কিনতে কিনতে তো আপনার দোকান ফুতুরি করে দিলাম। যা দেখি তাই ভালো লাগে, যা দেখেন তাই ভালো লাগে। হ্যাঁ ভাই, আর দামেও ভাই খুব ভালো লাগছে, যার কারণে একটার বেশি 2টা কথা কইতে হয় না, যেটা পছন্দ হয়েছে এটাই নিছি খালি। আপনার বিলটা দেখি ভাই, বিলের যে কাগজটা এটা ভাই কাগজ ছিল একটা, হয়ে গেছে এখন 5টা। আরো বিলের কাগজ ছিল এই যে এর ভিতরে এই আছে। যে কি সুন্দর একটা পিসি নিয়েছেন। হ্যাঁ, এই যে মনিটর আছে, মনিটর, হ্যাঁ, মনিটর, তারপরে এই যে এখানে একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে অনেক কিছু আছে। তারপরে হলো দেখেন তো গিফটগুলো। গিফটের মধ্যে ভাই পাইছি হলো এই যে গিফটগুলো এইখানে, হ্যাঁ ওই যে নিচে আছে। গিফট পাইছি হলো আমরা একটা ভালো মানের একটা স্পিকার পাইছি। হ্যাঁ, পিসিটা চালানোর জন্য দেখা যায় এক্সট্রা কোনো খরচ হলো না, স্পিকারও কিনতে হলো না। তারপরে পাইলাম আমরা একটা মাউস, ভালো মানের একটা গেমিং মাউস পাইছি, এই যে সাদা। হ্যাঁ, যেহেতু এটা সেকেন্ড কালার চেঞ্জ হয়, যদিও সেকেন্ড হ্যান্ড, তাও গিফটের জিনিস। গিফট ভালো লাগলো। তারপর আরো অনেক কিছু আরো অনেক কিছু পাইছি ভাই। সরি ভাই, এই যে এটা তো ফ্রি পাই না, এটা আমার কেনা। হ্যাঁ, এটা ফ্রি পেয়েছি এটা। তারপরে হলো ফ্রি ভাই। না না না, এটা ফ্রি না, এটা কি? এটা হলো হাফ দামে, থোকা দামে কিনছি ভাই, বাংলা ভাষা। আচ্ছা, টোটাল প্রাইসটা নিতে আসছিলেন অল্প দামে, নিয়ে নিছেন বেশি দামে। বেশি দামে দেখা যায় আমাদের বাজেটটা ছিল হলো 11,000 করে হ্যাঁ, 2টা পিসি নিব, কিন্তু এখানে আসার পরে মানে আরেকটু বাড়াইলে আরো ভালো, আরেকটু বাড়াইলে আরো ভালো, এই জিনিসগুলো খুব ভালো লাগছে। দেখা যায় আর একটু বাড়ায় ভালো মানের পিসি নিলাম। এটা বিল করতে ভাই এখন খরচ পড়লো আমাদের 17,000 টাকা পড়লো টোটাল, 17,000 একেবারে মনিটর, পিসি, তারপরে সবকিছু সহ। সবকিছু সহ, মানে সবকিছু ভালো জিনিস দিয়ে হ্যাঁ, একবারে। কম্বো একটা প্যাকেজ, হ্যাঁ, খুব ভালো মানের দিয়েছি। পরবর্তী দিকে আবার আসা হবে নতুন পিসি নেওয়া। অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এই ভিডিওটা কিন্তু চলে যাবে ভাই কালকের মধ্যেই। এই যে অনেকগুলো বিল হয়ে গেছে না? জি ভাই, বিল খালি ভাই করছি, মজা পাইছি আর করছি। এই যে আরেকটা বিল আমি বইটা রাখছি, এটা না না না, এটা না, ব্যাগের ভিতরে বোধহয়। তাছাড়া দেখতে ভাই নিতে আসছেন পিসি, নিছেন অনেক কিছু সরঞ্জাম, আবার জি, জি। এসএসডিও নিছেন অনেকগুলা। এসএসডি নিয়েছি ভাই 3টা এসএসডি নিয়েছি। আচ্ছা, আমাদের আপনারা যে আসছেন, আসতে তো অনেক হয়েছে, ভোগান্তি ভোগাইতে হয়েছে, বা লোকেশনটা পাইতে কি কষ্ট হয়েছে? জি ভাই, আমার না লোকেশন পাইতে কষ্ট হয় না, কারণ আয়শা শুধু একটা মাত্র এখানে আইসা আপনাদের ফোন দিছি, বললেন যে সেকেন্ড ফ্লোরে একেবারে লিফটের বরাবর দোকানটা। হ্যাঁ, এটা হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, নিউ এলিফ্যান্ট রোড। সুভাষ সার্কিট। হ্যাঁ, নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ সার্কিট, লেভেল 1 এ। হ্যাঁ, লেভেল 1 106-7। হ্যাঁ, আইসিটি ভবনের। ঠিক আছে ভাই, তাহলে আমরা পরে দেখা হবে। হ্যাঁ, জি ভাই, আল্লাহ হাফেজ। টাটা।